স্টুডেন্টস, আজকে আমরা শুরু করব লেসন 7. So I will teach you The Cat by Andrew Barton Patterson. তাহলে এই যে গল্প বা প্রোজ এটা লিখেছেন অ্যান্ড্রু বার্টন প্যাটারসন. You have to know about the author. So the text and the author. The author is Andrew Barton Patterson. Andrew Barton Patterson, the span of his life 1864 to 1941. He was an Australian poet, journalist and author who wrote extensively on Australian life, and his notable works include Waltzing Matilda and The Man from Snowy River. তাহলে অ্যান্ড্রু বার্টন প্যাটারসন তার জীবনকাল 1864 থেকে 1941। তাহলে ঊনবিংশ শতকের লোক ছিলেন উনি। তিনি ছিলেন একজন অস্ট্রেলিয়ান কবি, একজন সাংবাদিক এবং একজন লেখক, যিনি লিখেছেন অনেক বেশি পরিমাণে অস্ট্রেলিয়ার জীবনের যে সাধারণ মানুষের কথা তার লেখায় আমরা পাই। তার গুরুত্বপূর্ণ লেখাগুলো কি হলো? ওয়ালজিং মাটিলডা আর দ্য ম্যান ফ্রম দ্য স্নোই রিভার। এরপরে আসি আমাদের টেক্সট, দ্য ক্যাট। তাহলে এই যে আমরা টেক্সট যেটা পাচ্ছি, দ্য ক্যাট মানে বেড়াল, তাই তো? বেড়ালদের যে আচরণ আমরা সাধারণত দেখি, বেড়ালরা কিরকম? খুব টিমিড, খুব মাইল্ড, খুব মিক ক্রিচার, you know, but they have different shapes. ওদের কিন্তু অনেক রকমের ক্যারেক্টার্স আছে, অনেক রকমের ওদের বৈশিষ্ট্য রয়েছে। এটা খুব সুন্দরভাবে অথর তার এই লেখনীর মাধ্যমে জানিয়েছে। Author describes in minute detail the daily activities of cats. Daily activities, প্রাত্যহিক জীবনের যা কিছু তা কিন্তু উনি লিখেছেন তার এই ন্যারেটিভের মধ্যে। তাহলে এই যে লেখনীতে, তার লেখনী বা তার লেখায় আমরা দেখতে পাই, আমরা সাধারণভাবে ক্যাটকে যা বুঝি তা কিন্তু নয়। And the approach is very much humorous. Humorous মানে হাস্যরস পরিপূর্ণ। হাস্যরস মানে যেটা তুমি পড়তে যে খুব মজা পাবে, যেখানে কিছু রয়েছে ফান, কিছু উইট, কিছু হিউমার, সব মিলেমিশে একটা খুব সুন্দর একটা উপস্থাপনা। The humorous narrative takes us into the world of cats and indicates to us that they may not be gentle and timid creatures that we take them for. Okay? তাহলে আমরা ওদের ভাবি কি খুব নরম সরম একটা প্রাণী, কিন্তু আদতে কিন্তু সেটা মোটেই নয়। তারা কিন্তু যথেষ্ট পরিমাণে অন্যরকম। সেই গল্পটাই কিন্তু খুব সুন্দরভাবে লিখেছেন এখানে অ্যান্ড্রু বার্টন প্যাটারসন। Most people think that the cat is an unintelligent animal, fond of ease and caring little for anything but mice and men. বেশিরভাগ লোকজন জানে ক্যাট হলো, অর্থাৎ বেড়াল আর কি, একদম বুদ্ধিহীন একটা প্রাণী। তার কোনো বুদ্ধিশুদ্ধি নেই, কোনো ইন্টেলিজেন্স বলে কিছু নেই, এইরকম একটা প্রাণী। আনইন্টেলিজেন্ট মানে হি ইজ নট অ্যাট অল ইন্টেলিজেন্ট, তার কোনো বুদ্ধিমত্তা বলে কিছু নেই। বেশিরভাগ লোকজনের এই ধারণা, মানে এটা একটা কমন সেন্স অফ জেনারেল পিপল। ওকে, and he is fond of ease. Ease means comfort. He likes comfort and caring little for anything. কোনো কিছুকে সে খুব একটা কেয়ার করে না। বাট মাইস অ্যান্ড মেন, কি মাইস মানে ইঁদুরগুলো আর দুধ ছাড়ে,
সে দুধ খেতে ভালোবাসে আর ইঁদুরদের খেতে খুব ভালোবাসে। তাহলে বেশিরভাগ মোস্ট অফ দ্য পিপল থিঙ্ক দ্যাট ক্যাট ইজ অ্যান আনইন্টেলিজেন্ট অ্যানিমাল, মানে তার বুদ্ধিমত্তা বলে কিছু নেই, সে খুব আরাম আয়াসী, আরাম পছন্দ করে, fond of ease means comfort, and caring little for anything but mice and men. তার পছন্দের তালিকায় কি রয়েছে? শুধু ইঁদুরগুলো আর দুধ, আর অন্য কিছু বেশি মোটেই কেয়ার করে না বা গুরুত্ব দেয় না তার জীবনে। But a cat has really more character than most human beings. কিন্তু but means এখানে জেনারেল ভিউ তাকে অপোজ করছে। আমরা যেটা জানি তা ছাড়া, তখন এইটা বোঝাতে আমরা জানি অপোজিশন কিছু ভিউজ বা কিছু বোঝাতে আমরা কি ব্যবহার করি? বাট। কিন্তু এই যে বিড়াল, এর রয়েছে কি প্রচুর ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য দেন মোস্ট হিউম্যান বিংস। মানুষের চাইতে, মানুষের যে আমরা বিভিন্ন ধরনের চরিত্র দেখি, মনুষ্য চরিত্র আমরা যেটা বলি যে মানে ঈশ্বরেরও ক্ষমতা নেই বোঝার, তো সেই তার সেই লক্ষ লক্ষ লোক লক্ষ লক্ষ রকম ধরনের যে চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে চলছে, তাদের থেকেও নাকি এই বিড়ালদের চারিত্রিক বৈশিষ্ট্য অনেক বেশি। এই যে হিউম্যানাস অ্যাপ্রোচ, এইটাই বলছিলাম আর কি শুরুতে। এই ধরনের কিন্তু তোমরা দেখবে অনেকগুলো জায়গা রয়েছে যেখানে লেখক খুব সুন্দরভাবে দেখিয়েছে। অনেক চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে মানুষের চাইতেও তার, মানে বিড়াল, and gets a great deal more satisfaction out of life. প্রচুর পরিমাণে, a great deal, প্রচুর পরিমাণে সে কি করে? জীবন থেকে সন্তুষ্টি লাভ করে। So the cat is an animal who gets a great deal more satisfaction out of his life. So he enjoys his own life. নিজের জীবনকে সে ভীষণভাবে উপভোগ করে। আর এই যে উপভোগ করার ব্যাপারটা আমরা মানুষদের মধ্যে সবসময় কি একটা অপ্রাপ্তি, সবসময় we want more, we want that, we like that, we always we have some cravings. কিন্তু এখানে বিড়ালদের ওইসব নেই। বিড়ালরা খুব নিজের জীবনটাকে খুব সুন্দরভাবে আরামে নিয়ে যেতে পারে, তাদের নিজের সুখ স্বাচ্ছন্দ্য, নিজের জীবনের যা কিছু গতি এবং নিজের জীবনটাকে সে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারে। তাই he enjoys his own life and he has more satisfaction out of his life. এই হচ্ছে মূল কথা, ফার্স্ট যে প্যারাটা আমরা পেলাম। এবার সেকেন্ড প্যারায় আসি যাবো। He or she, he that means male member and she female member. He or she maybe is an athlete. সে হলো কিন্তু খেলোয়াড়, দক্ষ খেলোয়াড়। Athlete, who is an athlete? Athlete is a person who is good at sports and who has some skillful power. And an acrobat. An acrobat. Who is an acrobat? Acrobat, one who entertains to difficult physical movement. Who is an acrobat? Acrobat, one who entertains to difficult physical movements. One who entertains to difficult physical movements. So, he is an athlete, he is an acrobat, and a green fighter. Green means serious. So, he has the qualities. He is an athlete, he is good at sports, and he has the power to entertain people with difficult physical movements. And he is also a green fighter, serious fighter, no doubt. All day long, the cat lopes about the house. It's a common feature. Always we can see them outside of our houses, and all day long, সারা দিন ধরে সে কি করে? Lopes about, that means roams, wanders here and there without any purpose.
purpose without any end. Lobes মানে বেড়ানো, উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ানো, without any purpose, যে ঘোরাটা। Takes things easy, সমস্ত জিনিস খুব সহজ, খুব সোজাভাবে নেয়, and allows himself to be pestered by the attention of the people in the house. এবং সে কখনো কি করে, বাড়ির লোকজনদের আদর যত্ন দ্বারা বিরক্ত হওয়াকে প্রশ্রয় দেয়। বাড়ির লোকজন তাকে আদর যত্ন করছে এবং সে তাদের মাঝে মাঝে বিরক্ত হয়ে যাচ্ছে। To be pestered means disturbed, annoyed by the attention of the people in the house. এই যে লোকের যে attention, মাঝে মাঝে তাকে বিরক্ত করলো, সে কিন্তু সেটাকে খুব অ্যালাউ করে, সে এনজয় করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। To pass the time away, he sometimes watches a mouse hole for an hour or two. To pass the time pass করার জন্য সে কি করে, he sometimes watches a mouse hole মানে ইঁদুরের গর্ত। ইঁদুরের গর্তে সে কি করে, তাকিয়ে থাকে, ওয়াচ করে, ইঁদুর কখন বেরিয়ে আসবে তাকে কপাক করে ধরে খেয়ে নেবে। For an hour or two. How long? 1 ঘন্টা এবং 2 ঘন্টা চুপচাপ বসে থাকে। তাহলে এটা হচ্ছে কোয়ালিটি। এই পেশেন্সটা সবার থাকে না। এই মাউস হলে চুপ করে বসে থাকা, নিজেকে সংযত ভাবে, এটা কিন্তু ক্যাট খুব ভালো পারে। এই যে দেখায়, এই যে 1 ঘন্টা 2 ঘন্টা বসে বসে চুপ করে মাউস হোলটাকে লক্ষ্য করছে, কখন ইঁদুরগুলো বেরোবে আর ও হচ্ছে ধরবে তাকে। তাহলে এইভাবে সে কি করে, তার নিজের সময়টাকে সে অতিক্রম করে, পাস করে, মানে সময়টাকে সে কাটিয়ে দেয়। Just to keep himself from dying of boredom. তাহলে এইটা করে কিসের জন্য? boredom মানে বিরক্তি, একঘেয়েমি, একটা monotonous time পাস করার জন্য ও just watch the mouse hole for an hour or two. Why? He just does it to kill his own boredom. নিজের যে boredom, বিরক্তি, একঘেয়েমি, এটাকে নষ্ট করার জন্য ও এই কাজটা করে। তাহলে এইটা ওর এন্টারটেইনমেন্ট বলতে পারো। এইভাবে ও নিজেকে এনার্জাইজ করে, নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করে। People get this idea that this sort of thing is all that holds life for a cat. মানুষজন এই ধারণাই নিয়েছে, বা মানুষজনের এই ধারণা যে এইটাই হচ্ছে বেড়ালদের জীবন, এই দুধ খাওয়া, এই ইঁদুরের গর্তে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকা, এইটাই আর কি জীবনধারা বা যা কিছু বেড়ালদের জন্য। মানুষজনের ধারণা, people get this idea, মানুষজন এটা ভাবে, সাধারণ মানে জেনারেল কনসেপ্ট অফ কমন ম্যান, এটা কমন পিপল, কমন ম্যান। বাট ওয়াচিং আবার সেই অপোজিশন, মানে তোমার যে জেনারেল আইডিয়াস বা ধারণা যেটা রয়েছে তার যে অপোজ করছে আইডিয়াটা, সেইটা বোঝানোর জন্য এখানে ব্যবহার হচ্ছে বাট, এই কনজাংশন এইটা। But watching as the shades of evening fall, তাকে দেখো যখন সন্ধে পড়ছে, শেডস ছায়া, সন্ধ্যের ছায়াটা যখন পড়ছে, ইভিনিং ফল, যখন সেই সন্ধ্যেটা নামছে আর কি, তখন তুমি তাকে দেখো। তখন তাকে দেখলে রিডারকে বলছে বা আমাদেরকে বলছে সবাইকে, জাস্ট ওয়াচিং, তাকে দেখো। You can see the cat as he really is. You can capture him, the real cat. যা কিছু তোমরা এতক্ষণ বলছিলে, ভাবছিলে, মানুষজন বলে, মানুষজন ভাবে, মানে জেনারেল কনসেপ্ট, জেনারেল ভিউজ অফ কমন পিপল, কিন্তু when evening fall, you can catch properly what he really is, the real character of cat. And it is very interesting to know how is the cat. Okay? Next আসি comprehension exercise. Number 1, choose the correct alternative to complete the following sentences.
A. Most people think that the cat is wise, unintelligent, clever, intelligent. And what will be the correct option? 2. Unintelligent. B. The cat cares little for anything but mice. And number 4 will be the appropriate answer, milk. Okay. And next, C. One can see the cat as he really is in the number 4 evening. Next, 2. Complete the following sentences with information from the text. A. The cat really has more character than most human beings. B. The cat sometimes watches a mouse hole for an hour or 2 just to keep himself from dying of boredom. Number C. All day long, the cat allows himself to be pestered by the attention of the people in the house. So next, 3. State whether the following statements are true or false. Provide sentences, phrases, words in support of your answer. True and false, and you have to give the supporting statement also. The cat is not fond of ease. The cat is not fond of ease. It is a false statement. And the supporting sentence, most people think that the cat is an unintelligent animal, fond of ease and caring little for anything but mice and milk. It will be likhbe. Next, the cat has no athletic skills. Has no athletic skills means the sentence is false. And the supporting statement, he or she is an athlete, an acrobat, and a grim fighter. C. The cat takes things very easily. Takes things very easily. That means the statement is true. And the supporting statement, all day long, the cat loafs about the house, takes things easy, and allows himself to be pestered by the attention of the people in the house. এইটুকু অবধি লিখবে। আচ্ছা, এর থেকে আরো কিছু ছোট ছোট প্রশ্ন হতে পারে, সেটা আমি নেক্সট তোমাদের একসঙ্গে সেটা জানিয়ে দেবো আফটার কমপ্লিশন দ্য টেক্সট। ওকে, আচ্ছা, তোমরা আশা করি টেক্সটটা ভালোভাবে বুঝতে পেরেছো। প্রত্যেকটা ইউনিটের শেষে তোমাদের আমি কতগুলো ওয়ার্কশিট দিয়ে দেবো, সেই ওয়ার্কশিটগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে ভালোভাবে। প্রত্যেকটা ইউনিটের পরপর ওয়ার্কশিটগুলো সাজানো থাকবে, তোমরা দেখবে। কোথাও কোনো অসুবিধা হলে নক করবে বা কমেন্ট সেকশনে জানাবে ভালোভাবে কোথাও কোনো অসুবিধা তোমাদের হচ্ছে কিনা। প্রত্যেকটা পড়ানোর পরে তোমরা কিন্তু জানাতে পারো, স্টুডেন্টরা কোনো অসুবিধা কিন্তু নেই। আর ওয়ার্কশিটগুলো খুব ভালোভাবে পড়বে, বাড়িতে পড়ে চেষ্টা করো এটাকে কমপ্লিট করার।